50,000 টাকার মেশিন পাচ্ছে মাত্র 7,500 টাকা। 500 টাকায় ভাই ভিডিও দেখে আসলে আবার বলবেন না তো যে দাম বাইরে গেছে, এখন দিতে পারবো না। তা বলবো না। মোটরের দামে সেলাই মেশিন, গার্মেন্টস এর যে মেশিন গুলা অনেকেই খোঁজে যে ভাই গার্মেন্টস এর মেশিন কোথায় পাওয়া যায়, আর এগুলার দাম কেমন? এগুলো 7.5, এটা 7.5, হ্যাঁ এটা 7.5, এটাও 7.5। আচ্ছা, এটার কোনো হেল্পার লাগবে না? না, ওটা অটো কাটিং হয়ে যাবে। এই ওভারল্যাপ মেশিন গুলোর দাম কেমন হয়? এটা তো মনে হচ্ছে দোতলা মেশিন, একটু বড় সাইজের। এটা ফ্যাডলক সিলিন্ডার বলে আর কি। আচ্ছা, আমি এগুলা বুঝি না, মানে এক একটা মেশিনের তো এক এক কাজ থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিটির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি শাহেদ এন্টারপ্রাইজে, আর এখানে পুরাতন মেশিনের একটা হিউজ কালেকশন আছে, মানে সেলাই মেশিন। আমাদের সঙ্গে আছে মাহবুব ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে মানে পুরাতন সব ধরনের গার্মেন্টস এর যে মেশিনগুলো পাওয়া যায়? জি, পাওয়া যায়। এগুলো তো বিক্রি করেন? জি, বিক্রি করি। আচ্ছা, এই মেশিনগুলো তো নতুন কিনতে গেলে অনেক দাম। অনেক দাম, হ্যাঁ। মাহবুব ভাই, এই যে মেশিনগুলা, এগুলা তো বোধহয় বাহিরের, দেশি না? আমাদের না, দেশি না। দেশি না। এই যে পাশে যে মেশিনটা দেখতেছিলাম, এগুলা নতুন নিতে গেলে কিরকম খরচ পড়ে? এগুলোর দাম অনেক, 65,000 টাকা প্যাকেট, নতুন প্যাকেট। নতুন 65,000? জি জি। এটা তো পুরাতন। এটা পুরাতন। পুরাতন আপনারা কিরকম দাম দিচ্ছেন? এটা আমরা 8,000 টাকায় বিক্রি করতেছি। 8,000 টাকায় দিচ্ছেন, মানে 65,000 টাকার মেশিন। জি জি। অনেকেই খোঁজে যে ভাই পুরাতন মেশিন একটু কম দামে পাওয়া যাবে, কোথায় পাবে? বাসা বাড়িতে ইউজ করার জন্য অনেকে নেয়, আবার অনেকে ব্যবসার জন্য এগুলা নিতে চায়। আমরা ওই জন্যই চলে আসলাম। আজকে আসি হলো শাহেদ এন্টারপ্রাইজে, আমাদের সঙ্গে আছে মাহবুব ভাই। ভাই, এটা আপনারা দিবেন হচ্ছে 8,000। জি। আমাদের এই ভিডিও দেখে যদি আসে, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, এই পণ্যের দাম বা মান সম্পর্কে ধারণা দেই, একটু ডিসকাউন্ট দিবেন তো? জি, যদি আসে আমাদের এখানে অবশ্যই 500 টাকা আমি আরো স্যাক্রিফাইস করতে পারবো। মানে 7,500 টাকা নিতে পারবো। 50,000 টাকার মেশিন পাচ্ছে মাত্র 7,500 টাকা। 500 টাকায়। ভাই ভিডিও দেখে আসলে আবার বলবেন না তো যে দাম বাইরে গেছে, এখন দিতে পারবো না? তা বলবো না। একদম পাক্কা কথা। পাক্কা কথা। এগুলা চালায় দিবেন, মানে এগুলা তো চালাই করে সেলাই করে তারপরে নিয়ে যাবেন। মানে সেলাই টেলাই করে নিবে। প্রত্যেকটা মেশিনে হচ্ছে মোটর দেয়া আছে। জি জি, ক্লাসিক। মানে মনে হয় যে মোটরের দামে সেলাই মেশিন। জি জি, মোটরের দামে সেলাই মেশিন পাচ্ছে। এগুলা পুরাতন ইউজ মাল, গার্মেন্টসে ব্যবহার হইতো, সেখান থেকে আসছে, এবং হচ্ছে যে এনরা হচ্ছে ভাইরা হচ্ছে রিপেয়ার করে ওটারে ব্যবহারের উপযোগী করে রাখা হয়েছে। মাহবুব ভাই, যদি এই ভিডিওটা মনে করেন যে খুলনা থেকে কেউ একজন দেখলো বা রাজশাহী থেকে দেখলো, বললো যে ভাই আমি এই 7,500 টাকার মেশিনটা নিতে চাই, সেক্ষেত্রে কি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে, মানে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। জি জি, নিতে পারবে। আচ্ছা, যদি কেউ নিতে চান বা কারোর পছন্দ হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে মাহবুব ভাই হচ্ছে বলে দিতে পারবে যে আসলে অনেকের হচ্ছে যে বড় মেশিন দেখতেছিলাম ওই যে পাশে, এই পাশে এই যে একটা, এগুলোর দাম বেশি, একটু বেশি পড়বে আর কি। আচ্ছা, আমরা একটু পর্যায়ক্রমে দেখাই যাই দামগুলা। এই যে পাশে যেটা দেখতেছিলাম, এগুলো 7,500 দেওয়া যাবে লাস্ট। ওটাও নিলে 7,500। জি জি, এটাও 7,500। এগুলোও 7,500। এগুলো প্লেন মেশিন, 7,500 মানে ডিসকাউন্ট অফার দিয়ে আর কি। আর এই পাশে ছোট একটা, এই যে এগুলো বোধহয় যে এমবোটা কি জানো, এটাও মানে ওভারলক মেশিন। ওভারলক মেশিন। এই ওভারলক মেশিনগুলোর দাম কেমন হয়? এগুলো আবার একটু বেশি, প্লেন মেশিনের চেয়ে এগুলোর আবার দাম বেশি। গেঞ্জিতে কাজ করার জন্য লাগে। জি জি, এগুলোর দাম বেশি। আচ্ছা, এগুলোর কি রকম দাম? এগুলোর দাম আপনার সর্বনিম্ন 15-16,000 টাকা নিতে পারবে। 15-16,000? জি জি। নতুন তো এগুলোর আরো দাম বেশি। নতুন দাম কেমন? এগুলো জকি মেশিন, জাপানি ব্র্যান্ড, এগুলোর দাম বেশি, অনেক বেশি। অনেক বেশি আর কি। আচ্ছা, অল্প দামে আমরা সেকেন্ড হ্যান্ড, আমরা গার্মেন্টস থেকে লট কিনে নিয়ে আসি, এই জন্য আমরা কম দামে দিতে পারছি। এই মেশিনগুলো অনেক খোঁজে মানুষ, সেলাই মেশিন। আর এই যে পাশে যেটা দেখতেছিলাম, এটার দাম কম, ওই প্লেন মেশিনের সেম। এটাও হচ্ছে যে আপনার ওই একই দাম। জি, 7,500। 7,500 টাকা। এর থেকে তো আর কম রাখবেন না? কম রাখা সম্ভব না, রাখা সম্ভব হয় না। আর যদি কেউ পাইকারি নিয়ে মানে ব্যবসা করতে চায়, আপনাদের ব্যবসায় এইটাই মানে আমি লাস্ট দাম, এটা ব্যবসায়ী দাম, মানে হচ্ছে পাইকারি দামে খুচরাও নিতে পারবে। কারণ হিউজ পরিমাণে মাল আছে। এই যে পাশে দেখতেছিলাম, এগুলা সব ওই একই রেট। এগুলো সব একই দাম। জি, এইটা আবার দাম বেশি। আচ্ছা, এটা তো মনে হচ্ছে দোতলা মেশিন, একটু বড় সাইজের। এটা ফ্যাডলক সিলিন্ডার বলে আর কি। আচ্ছা, আমি এগুলা বুঝি না, মানে এক একটা মেশিনের তো এক এক কাজ থাকে। জি জি জি। এই বড় সাইজের মেশিনগুলা দিয়ে কি কাজ করে? এগুলা ওই যে আপনার হ্যামে সেলাই করে, হ্যামগুলা গেঞ্জিতে। আচ্ছা, গেঞ্জির জন্য এই মেশিনগুলা দরকার হয়। এগুলার দাম কেমন পড়বে? এগুলোর দাম পড়বে 20,000 টাকা। এটা নিলে 20,000। আর এই ভিডিও দেখে আসলে হয়তো স্যাক্রিফাইস করা যাবে। এই ছোটটা দেখতেছিলাম, এগুলো 7,500। এটা 7,500। হ্যাঁ, এটা 7,500, এটাও 7,500। এগুলো সব 7,500। জি জি। আচ্ছা, এই যে দেখতেছিলাম একটা কাজ চলতেছে। হ্যাঁ, ওটা ওই সেলাই সুইং করা, ওইটার দাম? ওটার দাম লাস্ট দাম 7,500। লাস্ট দাম 7,500, মানে 7,500 থেকে আর কম করা সম্ভব না। এটা কি মেশিন? এটা হলো ফিট অফ দা। কি করে এটা? এটা তো ওই হ্যামের কাজই করে।
ফ্রেমের কাজ হ্যাঁ, এটার দাম অনেক বেশি। এগুলোর দাম একটু বেশি, জি কিরকম? জি জি, ওগুলা আপনার 40-45 এর নিচে না। 40-45 এর নিচে না? না না, আচ্ছা, যারা হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে কাজ করার জন্য মেশিন নিতে চান, এগুলো শুধু প্লেন মেশিন তাদের জন্য দরকার। তাদের জন্য হচ্ছে এই যে প্লেন আর ওভারলক। ওভারলক আর হলো প্লেন, এগুলো জি। হচ্ছে বাসা বাড়ির জন্য। জি জি, বাসা বাড়ির জন্য। মানে বাসা বাড়িতে একটা যে ছোট মেশিন কিনতে গেলেও তো বোধহয় দাম এর চেয়ে বেশি হবে। হ্যাঁ, এটা ভালো মেশিন কিনতে বেশি, আমাদের এখানে আমরা কম দামে কিনতে পারছি, কিন্তু আমরা কম দামে। আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টস এর যে মেশিন গুলো, অনেকেই খোঁজে যে ভাই গার্মেন্টস এর মেশিন কোথায় পাওয়া যায় আর এগুলার দাম কেমন, আমরা দেখাই দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ফোন নাম্বার দেয়া থাকবে ভিডিওতে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ওই মাহবুব ভাই পাশে আরো দুটা বড় মেশিন দেখতেছিলাম, বোধহয় এই দুটা মেশিন সম্পর্কে এগুলা ওই পাশের এটা এই দুইটা মানে সেম দাম। এইটার মানে এটার দাম বেশি, এটার দাম বেশি, এটার দাম বেশি। আচ্ছা, এটা কি মেশিন? এটাও এটা হলো অটো রাইস কাটিং। অটো রাইস কাটিং? জি, মানে অটো কাটিং হয়ে যাবে? জি, অটো কাটিং হয়ে যাবে, শুধু আর হেল্পার লাগবে না। গার্মেন্টস এর সেলাই করলে এটার কোনো হেল্পার লাগবে না। আচ্ছা, এটার কোনো হেল্পার লাগবে না না, ওটা অটো কাটিং হয়ে যাবে। আচ্ছা, এইগুলোর দাম কেমন যাচ্ছে? এটার দাম বেশি, কিরকম? 60-65। 60-65? জি জি জি, নতুনটা 1,30,35। মানে নতুন দাম 1,30,35? জি জি। আচ্ছা, পুরাতন এর জন্য হচ্ছে কমে পাচ্ছে, যাদের দরকার তারা হচ্ছে নিবে। আর হোম ইউজের জন্য তো আছেই, এগুলো হচ্ছে 7,500 টাকা। আর ওই পাশে যেটা দেখতেছিলাম ওইটা আপনি 20,000 টাকা চাচ্ছি, না তো কিছু স্যাক্রিফাইস করা যাবে, একটু সম্মানী করবেন। করা যাবে। আচ্ছা, মাহবুব ভাই, আপনাদের এখানে তো মানে এটা তো শোরুম, এখানে মাল উঠায় রাখছেন, ডিসপ্লে করে রাখছেন। আপনাদের গোডাউনে আরো মাল আছে, যে বেশি নিতে চাই আপনারা ওইভাবে দিতে পারবেন। জি, ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলার কি কোনো ওয়ারেন্টি দেবেন আপনারা? হ্যাঁ, ওয়ারেন্টি অবশ্যই দিব। কিরকম ওয়ারেন্টি দিবেন? আমরা 1 বছরের ওয়ারেন্টি দেই, যদি কোনো ডিস্টার্ব আমরা ফ্রিতে। মোটর মেশিন দুটারই 1 বছরের? মোটর না, শুধু এই দিকের যদি কোনো সমস্যা হয়, মেশিনের কোনো সমস্যা হয়, আর মোটরগুলোর কোনো মোটরগুলা ইগুলা নিতে হবে, রিপেয়ারিং করে নিতে হবে। যেভাবে আছে এইভাবে মোটর সব তো রানিং? জি, সব রানিং, দেখে নিবে সে। এই জায়গায় এসে চালু করে সেলাই করে দেখে নিবে, দেখে নিতে পারবে। সবগুলোর সাথেই মোটর দেয়া আছে? সবগুলোর সাথে মানে মোটর সহ মেশিনের দামই চাইছেন আপনি 7,500 টাকা। 7,500 না? আমরা বলে দিলাম, আবার পরে দেখা যাবে কেউ বলবে ভাই শুধু মেশিনের দাম নাকি 7,500। না না, আচ্ছা, এগুলো আছে বাসা বাড়ির জন্য নিতে পারবে। আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, জি, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলেন। ঠিকানাটা আমাদের হলো আমরা জামগড়া 6 তলা। আচ্ছা, 6 তলা মেশিন মার্কেট, জামগড়া, আশুলিয়া, সাভার। ঢাকা। আচ্ছা আচ্ছা, এখানে জামগড়া এসে কিভাবে আসবে আপনাদের এই প্রতিষ্ঠানে? আপনাদের স্টারলাইট স্কুলের অপোজিটে পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। দোকানের নাম? দোকানের নাম শাহেদ এন্টারপ্রাইজ। শাহেদ এন্টারপ্রাইজ। আর আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি। 01976878 931। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।